জি, সালাম। এস মজুমদার কায়োপ্র্যাকটিক। তো সিয়াম আমার এখানে আসছিল গত ৪ দিন আগে, না ৩ দিন আগে, 2 দিন আগে। 2 দিন আগে আসছিল। তার সে সবচেয়ে বেশি ডিপ্রেশনে ভুগত। ১, ২ নাম্বার হলো তার সবসময় মাথা ভারী হয়ে যেত। ৩, ওর শোল্ডারে, এই শোল্ডারটা একটু ইনজুরি ছিল। ৪ নাম্বারে ওর আমরা পিছনে দেখাইছি যে ওর এই থোরাসিক্সের নার্ভগুলা কুঁজা হয়ে গেছে, একটু বাঁকা হয়ে গেছে, সে সবসময় ঝুঁকে হাঁটতো। তো আজকে আমরা তাকে প্রথমে চিকিৎসা দিয়েছি। প্রথমে চিকিৎসার পর আজকে একটু চেক আপের জন্য আমরা এনেছি, আধা ঘন্টার জন্য, তাই না? তো এখন তোমার কাছে কিরকম মনে হয়, তোমার যে সমস্যাটা ছিল? জি, আমার আমি শ্বাস নিতে পারতাম না, আর শ্বাস নিতে কষ্ট হতো কোনো কারণ ছাড়াই। আর আমার সর্দি, ঠান্ডা, কাশি এসব কিছু ছিল না। আমি বুঝতে পারতাম না যে আমার কি সমস্যা। স্যারের হেল্প নেওয়ার পর থেকে আমি শ্বাস নিতে পারতেছি, আমার রীতিমতো ঘুম হচ্ছে। আর আমার মাথায় প্রচন্ড চাপ সৃষ্টি হইতো, এই চাপটা আর নাই। চাপটা এখন আর নাই। ওর দিকে তুমি এর আগে যে দেখাইছো কোথায়, নিউরো সায়েন্স? জি, আর বলো। আমি নিউরো স্পেশালিস্টের কাছে দেখাইছিলাম। তারপর একজন সাইকোথেরাপি দেয়, একজন এরকম দক্ষ মানুষের কাছে দ্বারস্থ হতে হয়েছে। বাট আমি কোনো ফল পাইনি। ফল পায় নাই। তো ওনাকে এর আগে সাইকো ট্রিটমেন্ট দেওয়া হয়েছে ১, ২ নম্বরে ওনাকে নিউরো চিকিৎসা দেওয়া হয়েছে নিউরো সায়েন্সে। তো সেখান থেকেও সে মানে উন্নতি করতে পারে নাই। আমরা ওদেরকে চিকিৎসা দিয়ে ছেড়ে দিয়েছিলাম গত ২ দিন আগে। এই ২ দিনের মধ্যে তার অনেকটাই ডিপ্রেশন কমে গেছে, ও ঘুমটাও ভালো হচ্ছে। অপরদিকে তার যে মাথায় যে ভারী হয়ে থাকতো সেটাও গেছে, সে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারতেছে, কোনো রকম সমস্যা হচ্ছে না। কোথাও